মরুভূমির প্রচণ্ড গরমে বড় তোতা আর ছোট তোতা মিলে একটি গর্ত খোঁড়ে। ছোট তোতা অনেক পরিশ্রম করে দূর দূর থেকে পানি এনে সেই গর্তে ঢালে। বড় তোতাও পরিশ্রম করে দূর থেকে পানি এনে গর্তে দেয়। ধীরে ধীরে গর্তটি পানি দিয়ে ভরে যায়। তারপর বড় তোতা একটি বালতিতে করে মাছ এনে সেই গর্তে ছেড়ে দেয়। কিছুদিন পর সেই মাছগুলো বড় হয়ে যায় আর বড় তোতা ও ছোট তোতা মিলেমিশে তাদের পাহারা দিতে থাকে। কিন্তু একদিন এক ভালুক সেই গর্তের পাশে আসে এবং হঠাৎ তাতে পড়ে গিয়ে সব মাছ গপাগপ খেয়ে ফেলে। যখন বড় তোতা ও ছোট তোতা সেখানে আসে তখন তারা খুব কান্না করতে থাকে, কারণ কেউ তাদের লাইক আর সাবস্ক্রাইব করেনি।